এক সময়ের কথা, হলুদ পাখি স্যাম এবং নীল পাখি মন একটি নির্জন দ্বীপে বসবাস করত। দ্বীপটি ছিল সবুজ গাছপালা ও রং বেরঙের ফুলে ভরা। স্যাম ও মন প্রায়ই সেখানে উড়ে বেড়াত, একে অপরের সাথে মজা করত এবং নতুন নতুন খাবার খুঁজে বের করত। একদিন স্যাম বলল, মন, কল্পনা করো যদি আমাদের দ্বীপে কিছু আশ্চর্যজনক ঘটে। মন উজ্জীবিত হয়ে প্রশ্ন করল, কি হবে? স্যাম তার গল্প শুরু করল, দ্বীপের মাঝখানে একটি জাদুকরী গাছ আছে, যার ফলে যে কেউ সেই গাছের ফল খায়, সে তার সবচেয়ে গভীর ইচ্ছা পূর্ণ করতে পারে। মন চিন্তিত হয়ে বলল, কিন্তু আমরা কি সেই গাছটি খুঁজে পেতে পারব? স্যাম হাসল এবং বলল, চলো, আমরা দুজনে মিলে সেই গাছটি খুঁজে বের করি। আমাদের সাহস এবং বন্ধুত্বই আমাদের সহায়তা করবে। তারা দুজন মিলে গাছের খোঁজে বেরিয়ে পড়ল। পথে অনেক বাধা আসলো, বৃষ্টির মধ্যে উড়ে বেড়ানো, বড় বড় পাথর পার হওয়া। কিন্তু তাদের বন্ধুত্ব এবং একে অপরের প্রতি সমর্থনই তাদের এগিয়ে নিয়ে গেল। শেষে তারা জাদুকরী গাছটিকে খুঁজে পেল। গাছটি ছিল উজ্জ্বল সোনালী ফলের ভরা। স্যাম এবং মন ফলটি খেয়ে তাদের ইচ্ছা প্রকাশ করল। স্যাম বলল, আমি চাই আমাদের দ্বীপ সবসময় আনন্দময় ও নিরাপদ থাকুক। মন বলল, আমি চাই আমাদের বন্ধুত্ব চিরকাল বজায় থাকুক।